এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। প্রত্যেক দিনের মতো আজকেও আমি চলে এসেছি এক নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি পটেটো চিজ বল। সন্ধেবেলায় স্ন্যাক্স হিসেবে চা বা কফির সাথে এই পটেটো চিজ বল কিন্তু ভীষণই ভালো লাগে। পটেটো চিজ বলগুলো কিভাবে তৈরি করেছি আজকে আমি সেই রেসিপিটাই শেয়ার করেছি। তো চলো দেখে নেওয়া যাক রেসিপিটা কিভাবে তৈরি করেছি। পটেটো চিজ বল বানাতে সবার প্রথমে এখানে লাগবে সেদ্ধ আলু। সেদ্ধ আলুটাকে ভালো করে এখানে মেখে নিয়েছি। এবার এতে দিয়ে দেব চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি কসুরি মেথি পাতা, ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। এবার সব কিছুকে ভালো করে এখানে মেখে নিচ্ছি। খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার কিছুক্ষণের জন্য এটা রেখে দিচ্ছি। এবার এখানে নিয়ে নিয়েছি চিজ এবং চিজটাকেও এখানে কিউব করে কেটে নিয়েছি। এবার মেশানো আলুটা যে আছে সেখান থেকে একটু করে আলু নিয়ে নিয়েছি এবং আলুটাকে ভালো করে হাতের সাহায্যে গোল করে নিয়েছি। এবার মাঝখান থেকে একটু প্রেস করে মাঝখান থেকে এবার চিজগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে চিজগুলো দিয়ে নিয়ে এবার মুখটা বন্ধ করে দিচ্ছি। আবারও হাতের সাহায্যে এটাকে গোল করে নিয়ে নিলাম। এই পটেটো বলসগুলোকে এইভাবে করে একই প্রসেসে আমি করে নিচ্ছি। সবগুলো বলস এখানে তৈরি হয়ে গেছে। এবার এই দিকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 2 চামচ পরিমাণে ময়দা, নিয়ে নিচ্ছি স্বাদ মতো একটু লবণ, আর নিয়ে নিচ্ছি একটু রেড চিলি পাউডার আর জল দিয়ে এটার একটা মিডিয়াম গাঢ় ব্যাটার তৈরি করে নেব। এবার এই দিকে আবার একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি বিস্কিটের গুঁড়ো। এবার বলসগুলোকে ময়দার ব্যাটারের মধ্যে ভালো করে ডুবিয়ে নিয়ে এবার বিস্কিটের গুঁড়োর মধ্যে কোট করে নিচ্ছি। খুব ভালো করে এখানে কোট করে নেওয়া হয়ে গেছে। এবার এই দিকে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে নিয়েছি। তেল গরম হয়ে আসলেই এই বলসগুলোকে এবার এক এক করে দিয়ে দিচ্ছি। খুব সাবধানে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। এই পটেটো বলস কিন্তু একদম তৈরি হয়ে গেছে। মাত্র কয়েক মিনিটের মধ্যেই এই সুন্দর একটা স্ন্যাক্স কিন্তু অনায়াসেই তৈরি করা যায়। আশা করি আমার আজকের এই রেসিপিটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবে না। আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে ঝটপট সাবস্ক্রাইবটা করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।